गुड मॉर्निंग एंड वेलकम टू शॉर्ट स्मार्ट क्लासेस। शुरू करछि आजकेर अर्थात 19 जुलाई 2020 एर बांग्ला करंट अफेयर्स एवं स्टैटिक जीके। गैबोनेर प्रथम महिला प्रधानमंत्री हिसेबे जिनि सम्प्रति नियुक्त होयेछेन तार नाम कि? तिनि होलेन रोज क्रिश्चियन ओसोका रोपांडा। आमरा ए प्रसंगे जेने नेब बाकी एई तीनजनेर सम्पर्के। मिस्टर बेंजामिन नेतानियाहू हलेन इजराइलर प्रधानमंत्री। सामडेज आक्का महासेनापाड़ाई टेचो हुनसेन हलेन कम्बोडियार प्रधानमंत्री एवं मिस्टर रद्रिगो दुर्तेत हलेन फिलिपिन्सर राष्ट्रपति। आमरा एई प्रसंगे जेने नेब गैबन सम्पर्के। गैबन हलो मध्य आफ्रिकार एकटी देश। एर राजधानी एवं बृहत्तम शहर हलो लिब्रेविल। पृथ्वीर मानचित्रे आमरा एक नजरे देखे नेब गैबोनेर अवस्थान। एटी आफ्रिका महादेशे अवस्थित। टोरंटो इंटरनेशनल फिल्म फेस्टिवल अर्थात TIFF 2020 एर एम्बासेडर हिसेबे सम्प्रति कोन भारतीय अभिनेता बा अभिनेत्री के बेचे नेওয়া হয়েছে? তিনি হলেন প্রিয়াঙ্কা চোপড়া। प्रियंका चोपड़ा होलेन सेई 50 जन चलचित्र परिचालक एवं अभिनेता जादेरके एई टोरंटो इंटरनेशनल फिल्म फेस्टिवल 2020 एर एम्बासेडर हिसेबे बेचे नेওয়া হয়েছে। 2020-2021 सालेर हाई स्कूल पाठ्यक्रमगुलिते आर्टिफिशियल इंटेलिजेंस संयुक्त करते सेंट्रल बोर्ड अफ सेकेंडारी एडुकेशन अर्थात CBSE एर साथे सहयोगिता करार कथा घोषणा करेछे नीचेर कोन संस्था? सठिक उत्तर IBM अर्थात इंटरनेशनल बिजनेस मेसिन्स कॉर्पोरेशन। सम्प्रति CBSE-র সাথে সহযোগিতা করার কথা ঘোষণা করেছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হাই স্কুল পাঠ্যক্রমগুলিতে সংযুক্ত করতে। আমরা জেনে নেব IBM সম্পর্কে। এটি গঠিত হয় 1911 খ্রিস্টাব্দে। IBM এর সদর দপ্তর নিউইয়র্কে অবস্থিত। हारेला उत्सव उपलक्षे कोन राज्य सरकार सम्प्रति स्मृति भैन नामक एक प्रोग्रामेर सूचना करेछेन? सठिक उत्तर उत्तराखंडेर मुख्यमंत्री त्रिवेंद्र सिंह रावत। सम्प्रति देहरादून जिलार आस्थल ग्रामे एई स्मृति भैनेर उद्बोधन करेछेन। एटी मूलत जीत सिंह नेगी विख्यात फक सिंगार जीत सिंह नेगी स्मरणे एई स्मृति भैनेर सूचना करा होयेछे। हारेला कथार अर्थ हलो द डे अफ द ग्रीन अर्थात सबुजर दिन। और एई दिने प्राय एक घंटार मध्य 1.5 लाखेरो बेशी चारा गाछ रोपण करा हयेछे आलमोड़ा जिले। सम्प्रति प्रकाशित ग्लोबल मैन्युफैक्चरिंग रिस्क इंडेक्स 2020 अनुयायी भारत कत नम्बर स्थाने रयेछे? सठिक उत्तर भारत 3 नम्बर स्थान रही है। आमरा देखे नेब कि एई ग्लोबल मैन्युफैक्चरिंग रिस्क इंडेक्स। एटी काशमैन एंड वेकफील्ड द्वारा प्रकाशित होयेछे। प्राय 48 देशेर उपरे एई समीक्षा चालानो हय मूलत कस्ट कम्पिटिटिवनेस एवं अपारेटिंग कंडिशंस। मैन्युफैक्चरिंग सेक्टरेर दिक दिये एई दुटी दिक विचार करे 48 देशेर उपरे समीक्षा चालानो हय आर जार विचारे 3 नम्बर स्थान रही है भारत। और एर प्रथम दुटी स्थान रही है चायना एवं अमेरिका जुक्तराष्ट्र। द रिजर्व बैंक अफ इंडिया सम्प्रति श्याम श्रीनिवासन के कौन बैंकर मैनेजिंग डायरेक्टर एवं चीफ एक्जीक्यूटिव अफिसार हिसाब से पुनराय नियुक्त करार जन्ने अनुमोदन दिए? सठिक उत्तर তিনি এই ফেডারেল ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর এবং চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে রিঅ্যাপয়েন্টমেন্টের অনুমোদন পেয়েছেন। কোভিড-19 মহামারীর কারণে 2022 সালের ডাকার যুব অলিম্পিক পিছিয়ে নিচের কোন বছরে করার সিদ্ধান্ত নিয়েছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি অর্থাৎ IOC? সঠিক উত্তর 2026 সালে অর্থাৎ 2022 সালের পরিবর্তে এখন এই ডাকার ইউথ অলিম্পিক
অনুষ্ঠিত হবে 2026 সালে। ডাকার হলো সেনেগালের রাজধানী এবং বৃহত্তম শহর। কোভিড 19 ভ্যাকসিনের জন্য মানবিক পরীক্ষা সম্পন্নকারী অর্থাৎ ক্লিনিক্যালি হিউম্যান ট্রায়াল সম্পন্নকারী প্রথম দেশ নিচের কোনটি? সঠিক উত্তর রাশিয়া। পৃথিবীর প্রথম দেশ হিসেবে রাশিয়া এই কোভিড 19 ভ্যাকসিনের ক্লিনিক্যাল ট্রায়াল হিউম্যান মানুষের উপরে ক্লিনিক্যাল ট্রায়াল সম্পন্ন করেছেন। তাদের দাবি অনুযায়ী যদিও এখনো কমার্শিয়ালি এই এই ভ্যাকসিন আসতে যথেষ্ট সময় লাগবে। টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এর 45তম সংস্করণে 2020 সালের টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল ট্রিবিউট অ্যাক্টর অ্যাওয়ার্ড এর জন্য নিচের কোন অভিনেতা বা অভিনেত্রীকে পুরস্কৃত করা হবে? সঠিক উত্তর কেট উইন্সলেটকে এই অ্যাওয়ার্ড দিয়ে পুরস্কৃত করা হবে। সম্প্রতি কোন মন্ত্রক অনলাইন নিষ্ঠা প্রোগ্রাম চালু করেছে? সঠিক উত্তর মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট সম্প্রতি চালু করেছে এই অনলাইন নিষ্ঠা প্রোগ্রাম, যেটি ইন্টিগ্রেটেড টিচার ট্রেনিং এর মাধ্যমে স্কুল এডুকেশনের কোয়ালিটি উন্নতি করার জন্য কার্যকর হবে। আর এই নিষ্ঠা প্রোগ্রামের সাহায্যে বিভিন্ন স্কুলের টিচার্স এবং প্রিন্সিপালদের মধ্যে একটি প্রতিযোগিতামূলক বাতাবরণ তৈরি হবে। নিষ্ঠা হলো এরূপ কোন টিচার ট্রেনিং প্রোগ্রামের এটি বিশ্বের মধ্যে বৃহত্তম একটি ট্রেনিং প্রোগ্রাম। এবার আমরা দেখে নেব পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু স্ট্র্যাটেজিকে। সিংরৌলি সুপার তাপবিদ্যুৎ কেন্দ্র নিচের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর এটি উত্তরপ্রদেশে অবস্থিত। ফরজাদ বি গ্যাস ক্ষেত্রটি নিচের কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর এটি ইরানে অবস্থিত। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি নেদারল্যান্ডসের হেগে অবস্থিত। সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন এর বর্তমান চেয়ারম্যানের নাম কি? তিনি হলেন মনোজ আহুজা। কানাডার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? তিনি হলেন জাস্টিন ট্রুডো। আজ 11টার সময় লাস্ট এক সপ্তাহের কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে উইকলি টেস্ট হবে নিচের ওয়েবসাইটে। থ্যাংক ইউ বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামীকাল সকাল 7টায় আমরা আবার নিয়ে আসবো সম্পূর্ণরূপে বাংলায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্র্যাটেজিকে। থ্যাংক ইউ অ্যান্ড অল দ্য বেস্ট।